এক বৃদ্ধ কৃষক তার 4 ছেলেকে নিয়ে থাকতেন। তিনি একজন পরিশ্রমী মানুষ ছিলেন এবং একটি সমৃদ্ধ জীবনযাপন করেছিলেন। কিন্তু বার্ধক্যের কাছাকাছি আসায় তিনি আগের মতো পরিশ্রম করতে পারেননি। দুর্ভাগ্যবশত তার সমস্ত ছেলেরা খুব অলস ছিল এবং তারা কখনো মাঠে যায়নি। বৃদ্ধ লোকটি তাদের কাজের মূল্য শেখানোর পরিকল্পনার কথা ভাবলেন। একদিন তিনি যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন তিনি সবাইকে ডেকে পাঠালেন। তিনি তাদের বলেছিলেন যে তার দীর্ঘ অবহেলিত ক্ষেতে প্রচুর পরিমাণে গুপ্তধন রয়েছে। তখন তার শ্বাস বন্ধ হয়ে যায় এবং সে মারা যায়। ছেলেরা তৎক্ষণাৎ মাঠে গেল এবং গুপ্তধন খুঁজে বের করার জন্য মাটি খনন করতে লাগল, কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি। তারপর বৃষ্টি আসে, তারা চাষ করা মাটিতে বীজ বপন করে। দাঁড়ি সেই বছর তাদের প্রচুর ফসল হয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে এটি আসল ধন।